আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এতক্ষণ নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে লাস্ট উইকে যে নিউ ইয়র্কে যে স্নো স্টর্মটা হয়েছিল, আজকের ভিডিওটা আসলে সেটা নিয়েই। আমি বোধহয় অনেক দেরি করে ফেলছি, কারণ স্নোগুলো এখন আর রাস্তাতেও কোথাও জমা হয়ে নাই। বৃষ্টিতে আর রোদে সবগুলো স্নো ধুয়ে পরিষ্কার হয়ে গেছে রাস্তাঘাট। তারপরেও আসলে স্নো যখন পড়ে তখন দেখতে অনেক ভালো লাগে, যার জন্য ভাবলাম যে সবাই যেহেতু শেয়ার করছে আমিও শেয়ার করেই দিই। তো আপনাদেরকে আবারও একবার স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি অনেক খুশি, সেজন্যই ভাবলাম যে আমার এই খুশিটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করি। যে শুধু আমার এই ভিডিওগুলোর পেছনে যে শুধু আমার একার হাত আছে তা না, যারা এতদিন ধরে আমার ভিডিওগুলো দেখেছেন, আমাকে সাপোর্ট করেছেন, আমাকে এত দূর পর্যন্ত আসতে সাহায্য করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই দিনটার জন্য এতদিন ধরে অপেক্ষা করেছিলাম। আমি মনে করি যারা যারা ইউটিউব ওপেন করার মেন উদ্দেশ্য বা মূল উদ্দেশ্য একটাই থাকে, যে চ্যানেল মনিটাইজ হওয়া। তো আলহামদুলিল্লাহ লাস্ট উইকে আমার চ্যানেলটাও মনিটাইজ হয়েছে। এই ব্যাপারটা শেয়ার করা ছিল সবার সাথে। তো এই জন্যই আসলে ভিডিওটা আরও দেওয়া, যে না চ্যানেল মনিটাইজ হলো, এটা তো আপনাদেরকে জানানো দরকার, আপনাদের সাথে আমার খুশিটা শেয়ার করা দরকার। আর আপনাদেরকে এক্সট্রা একটা থ্যাংক ইউ দেওয়ার দরকার, যে যারা এতদিন ধরে আমার ভিডিওগুলো দেখেছেন, নিয়মিত আমাকে উৎসাহ দিয়েছেন কমেন্টের মাধ্যমে, কি করলে ভালো হবে, কোন ধরনের ভিডিও দেখতে চান, এগুলো জানিয়ে আমাকে সবসময় ইন্সপিরেশন করেছেন। তাদেরকে আসলে অনেক অনেক ধন্যবাদ যে সবসময় আমার সাথে থাকার জন্যে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তার প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাদের যদি ভালো লাগে বলবেন যে সাবস্ক্রাইব করে দিতে। থ্যাংক ইউ। আসলে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার সাথে এতদিন পর্যন্ত থেকেছেন, আমাকে সাপোর্ট করেছেন, এবং আমি জানি আগামীতেও আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এতদিন যেভাবে করে এসছেন। তা আসলে স্নো যখন পড়ে, এটা যারা দেখেছেন বা যারা দেখেন তারা জানেন যে কেমন লাগে। প্রতি বছরই স্নো পড়ে, প্রতি বছরই স্নো দেখি, কিন্তু তারপরে স্নো যেদিন পড়ে সেদিন কেমন যেন একটা এক্সট্রা ভালো লাগা কাজ করে। দেশে যেমন ঝুম বৃষ্টি হলে যেমন পছন্দ করতাম ঝুম বৃষ্টিটা, তেমন স্নো পড়াটাও এখানে ওইরকম এনজয় করি, কারণ এখানে আসার পর এরকম ঝুম বৃষ্টি কখনোই দেখা যায় না। তো স্নোটাই আমাদের কাছে এক ধরনের বৃষ্টির মতো। কিন্তু অনেক সময় দেখা যায় বৃষ্টির বড় বড় ফোঁটা গায়ে পড়লে একটা ব্যথা পাওয়া যায়, কিন্তু স্নোটা এতটাই নরম, অনেকটা তুলার মতো, যে গায়ে পড়লে আসলে ব্যথা লাগে না। আর যেদিন স্নো পড়ে সেদিন ওয়েদারটা একটু গরম থাকে, হিউমিডিটি বেশি থাকে, সেদিন অতটা ঠান্ডা লাগে না। ঠান্ডাটা শুরু হয় তারপরের দিন। তো গত 2-3 বছর কিন্তু এতটা স্নো ছিল না। নভেম্বর ডিসেম্বরে এরকম স্নো পড়েনি। 2-3 বছর পরে এবার বছরের শেষের দিকে স্নো পড়লো। আর আমেরিকানরা যখন ডিসেম্বরের লাস্ট উইকে স্নো পড়ে, এটাকে ওদের কাছে ওরা ভালো মনে করে, ওদের কাছে শুভ এটা। কারণ এই সময় 25 তারিখে ওদের বড়দিন, ক্রিসমাস, ওদের বড় উৎসব, বড় ওকেশন। তো ওদের ধারণা ক্রিসমাসের দিনে যদি স্নো পড়ে তাহলে তাদের নেক্সট ইয়ারটা অনেক ভালো যাবে। তো আমিও তাদের মতোই আশা করছি যেন আগামী বছরটা আসলেই ভালো যায়, কারণ এই বছর শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসে, তারপরে বাকি মাসগুলো আর নাই, ঘরে থাকতে থাকতে বছরটা চলে গেছে। তো আর চাই না যে আগামী বছরটাও জাস্ট 2-3টা মাস দিয়ে বছরটা শেষ হোক। 12 মাসে 12টা মাসই যেন আমরা এনজয় করতে পারি, বাইরে যাইতে পারি আরামে, কোনো টেনশন ছাড়া, কোনো ভয় ছাড়া, বাচ্চা কাচ্চা সব নিয়ে যেন বাইরে ঘুরতে পারি। এটা শুধু আমার একা না, এটা সবারই চাওয়া। তো বাইরে যাওয়ার আসলে সেরকম ইচ্ছা ছিল না, কারণ যেদিন স্নো পড়ে সেদিন বাইরে যায়নি, সেদিন অনেক স্নো ছিল। স্নো স্টর্মটা এত ছিল যে অনেকটা ঝড়ের মতো হয়েছিল। আসলে সেদিন বাইরে যাওয়া হয়নি, কারণ আমার ছোটো একটা ছেলেও আছে, যে সবে মাত্র 1 বছর হলো। আর কিছুদিন আগে সে একটু অসুস্থ ছিল, জ্বর ছিল। কিন্তু বড় ছেলেটা এতটাই জেদ করছিল যে শুধু ওর জন্যে পাশে আমার যে পার্ক আছে আমার বাসার পাশে, সেখানে যাওয়া। তো পার্কটা যথেষ্ট বড় এবং
পার্কটার পুরোটাতে এতটা স্নোতে ভর্তি, আমার হাঁটু পর্যন্ত স্নো ছিল। আর দেখেন পার্কের ভেতরে যে লেকটা আছে, আমরা যেটাকে পুকুর বলি, সে পুকুরের পানিগুলোও ওপরটাতে স্নোতে ভর্তি হয়েছিল, মানে পানিগুলো স্নো হয়ে গেছিলো, বরফ হয়ে গেছিলো। আমি জানি না এই পানির মধ্যে হাঁসগুলো কী করে বেঁচেছিল। ওখানে কিন্তু অনেকগুলো হাঁস আছে, বাংলাদেশের হলে তো ধরে খেয়ে ফেলতাম। একদম হাঁসের মাংস, তার সাথে চালের আটা। বাংলাদেশের যারা চালের আটার রুটি আর হাঁসের মাংস খেয়েছেন শীতের দিনে বিশেষ করে, তারা জানেন যে এই সময় হাঁসের মাংস দিয়ে চালের আটার রুটি খেতে কতটা মজা লাগে। তো যাই হোক, আজকে যেহেতু আমরা স্নো দেখছি, স্নো নিয়েই কথা বলবো। এসব উল্টাপাল্টা খাওয়ার নাম নিয়ে খাওয়ার কথা বলে শুধু শুধু মন খারাপ করার কোনো দরকার নাই, কারণ এখানেও খাই, আসলে এখানেও হাঁস পাওয়া যায়, চালের আটাও পাওয়া যায়, বানাই খাই। কিন্তু দেশে যে সব একসাথে খাওয়ার যে মজাটা, শুধু সে মজাটাই পাই না। তো যাই হোক, রুদ্র তো স্নো দেখে তার মাথা খারাপের মতো অবস্থা হচ্ছে, স্নোম্যান বানানোর জন্য পাগল। তারপরে সে ওখানে যে কয়েকটা বন্ধুও জুটাই ফেলেছে, যাদের সাথে সে শেয়ার করে করে স্নোম্যান বানিয়েওছে। স্নোবল খেলতে চায় আমার সাথে, কিন্তু আসলে আমার শরীরটা একটু খারাপ। আর আমার ছোটো ছেলেটাও কিছুদিন আগে জ্বর থেকে ওঠার পরে, সে ওখানে যাওয়ার পরে আমি জানি তার ঠান্ডা লাগছিল কি না, এত কান্নাকাটি করছিল যে তার জন্য আরও বেশি সময় আমরা থাকতে পারিনি। এসে রুদ্র স্নোম্যানটা আসলে স্লিম হয়নি, আমার মতো মোটা সোটা বানায় ফেলেছে। দিনটা সে মাকে চোখের সামনে দেখে, যার জন্য মায়ের মতো একটা স্নোম্যান বানায় ফেলেছে। বাচ্চারা যে হ্যান্ড গ্লোভসটা পরে গেছিলো, সেই হ্যান্ড গ্লোভসটাতে স্নোতে ভর্তি হয়ে যাওয়ায় সেটা সে ফেলে দিয়েছে, যার জন্য তার হাতেও ঠান্ডা লাগছিল। ওই জন্য আমি চাচ্ছিলাম না যে বাচ্চাদের মানে মজা করছে ঠিক আছে, কিন্তু তারপরে আবার অসুস্থ হয়ে যায়, কারণ তারপরে কষ্টগুলো তো আমাকেই করতে হবে। স্নোটা যখন পড়ে তখন অনেকটা মনে হয় বাংলাদেশের যে কাশফুল থাকে, অনেকটা কাশফুলের মতো, অনেক নরম সফট একটা স্নোফ্লেক্স পড়ে উপর থেকে, অনেকটা শিমুল তুলার মতো বলা যায়। তো
তো যেদিন স্নো পড়ে সেদিন কেন জানি মনটা আসলে ভালো থাকে। বাইরে না গেলেও যখন জানলা দিয়ে স্নো পড়া দেখি তখনও দেখতে ভালো লাগে। যে গাছগুলো দেখছেন এগুলো কিন্তু একটাও মরা গাছ না, সবগুলোই জীবন্ত। যখন আবার সামার আসবে, গরমের দিন আসবে, তখন সবগুলো গাছে আবার পাতা হবে। তো এই গাছের পাতায় যখন স্নোগুলো হয় তখন দেখতে আসলে অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার ভিডিও শেষ করছি। আশা করছি আপনারা আগামীতে আমার সাথে থাকবেন এবং আমার জন্য, আমার ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।